নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দেখাবো মূলো দিয়ে চিকেনের একটা সুন্দর রেসিপি। এই রেসিপিটা যেমন হচ্ছে অত্যন্ত সুস্বাদু এবং দারুণ ডিলিশিয়াস, এবং আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। আর রেসিপিটা শিখতে গেলে আমার ভিডিওটা অবশ্যই ফুল দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তাহলে শুরু করা যাক মূলো দিয়ে চিকেন তৈরি করি কিভাবে। প্রথমে আমরা তিনটে এরকম সাদা মূলো নিয়েছি। এবার এই সাদা মূলোটাকে খোসাটাকে আমরা ছাড়িয়ে নেব ভালো করে। আমরা এই তিনটে মূলোটাকে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবারে এই মূলোটাকে আমরা গ্রেট করব, এর জন্য আমরা গ্রেটার নিয়েছি। এবারে ভালো করে জিনিসটাকে গ্রেট করে নিতে হবে। দেখে নিন, মূলোটাকে আমরা খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এইভাবে মূলোটাকে আমরা গ্রেট করে নেবেন। এরপরে দেখে নেওয়া যাক পরের পদ্ধতি। দেখে নিন দর্শক বন্ধুরা, আমরা এখানে 1 টেবিল স্পুন মতন রিফাইন্ড অয়েল অ্যাড করেছি। এবার রিফাইন্ড অয়েলটাকে আমরা কিছুক্ষণ গরম করবার জন্য সময় দেব। রিফাইন্ড অয়েলটা ভালো করে গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমরা অ্যাড করব 1 টিস্পুন মতন আদা পেস্ট। তারপরে অ্যাড করব 1 টিস্পুন মতন রসুন পেস্ট। এবারে আমরা এই রসুন পেস্ট আদা পেস্টটাকে একটু হালকা করে কয়েক সেকেন্ড ফ্রাই করে নেব। আদা এবং রসুন পেস্টটাকে আমরা ভালো করে একটু হালকা করে ফ্রাই করে নিয়েছি। তারপরে আমরা আধখানা পেঁয়াজ কুচি এর মধ্যে অ্যাড করছি। আধখানা পেঁয়াজ কুচি অ্যাড করে একটু হালকা করে আবার একটু ফ্রাই করে নেব। এগুলো সব কিছু ফ্রাই হয়ে গেছে। এবারে এর মধ্যে আমরা মূলো গ্রেটটা এর মধ্যে অ্যাড করছি। মূলোর ভেতর যেহেতু জল বেরোয়, সেজন্য জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে মূলোটাকে আমরা একটু ভালো করে ফ্রাই করে নেব। দেখে নিন, এই মূলোটাকে নাড়তে নাড়তে কি সুন্দর জল বেরিয়ে গেছে হালকা করে। এবং যেহেতু মূলোর ভেতর বহু জল থাকে, সেজন্য মূলো থেকে জলটা বেরিয়ে গেছে। এই মূলোটাকে আমরা প্রায় 5 থেকে 10 মিনিট একটু ভালো করে রান্না করব। মূলোটাকে আমরা 5 মিনিট ভালো করে রান্না করে নিয়েছি এবং মূলোটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমরা মাংসগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। মুরগির মাংসগুলো অ্যাড করার পর তারপরে মূলোর সাথে ভালো করে এই মাংসটাকে আমরা মিক্স করে দিচ্ছি। এই মূলোর সাথে ভালো করে আমরা মাংসটাকে মিক্স করে নিয়েছি। এবারে মূলোর সাথে আমরা এই মাংসটাকে 5 মিনিট একটু ভালো করে রান্না করে নেব। দেখে নিন, এই মূলোর সাথে আমরা চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি এবং কষতে কষতে বেশ একটা জলও বেরিয়ে গেছে মুরগি এবং মূলোর থেকে। এবারে এর মধ্যে আমরা মশলা অ্যাড করব। প্রথমে অ্যাড করছি 1 টিস্পুন মতন হলুদ গুঁড়ো। তারপরে অ্যাড করছি 2 টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো। তারপরে এখানে অ্যাড করছি আমরা 2 টেবিল স্পুন ধনে গুঁড়ো। আর অ্যাড করছি 2 টেবিল স্পুন মতন জিরে গুঁড়ো। এবারে মশলার সাথে আমরা মূলোটাকে ভালো করে কষাবো। দেখে নিন, আমরা এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি এবং কষতে কষতে একটা সুন্দর রঙও হয়ে গেছে। এবারে এর মধ্যে আমরা অ্যাড করব কাশ্মীরি রেড চিলি পাউডার। 1 টেবিল স্পুন মতন কাশ্মীরি রেড চিলি পাউডার অ্যাড করছি, কারণ রঙের জন্য আমরা কাশ্মীরি রেড চিলি পাউডারটা অ্যাড করলাম। তারপরে অ্যাড করছি আমরা নুন স্বাদ মতন। এবারে আমরা এই মশলার সাথে আবার 5 মিনিট একটু ভালো করে কষিয়ে নেব। আমরা 5 মিনিট ভালো করে কষানোর পর তারপরে এর ভেতর আমরা 1 কাপ মতন জল অ্যাড করে দিচ্ছি। এবারে 1 কাপ মতন জল অ্যাড করার পর আমরা 10 মিনিট একটু ভালো করে ফোটাবো মুরগিটা যতক্ষণ না সেদ্ধ হয়।
আমরা 10 মিনিট পর্যন্ত ভালো করে এই মুরগিটাকে ফুটিয়েছি এবং মুরগির মাংসগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমরা অ্যাড করব কড়াইশুঁটি। আমরা কড়াইশুঁটি এর মধ্যে অ্যাড করলাম। তারপরে এর মধ্যে মশলা অ্যাড করছি। আমরা গরম মশলা এর মধ্যে 1 টিস্পুন মতন গরম মশলা এর মধ্যে অ্যাড করছি। একটা গরম মশলা একটা সুন্দর ফ্লেভারের জন্য, সেই কারণে আমরা গরম মশলাটা অ্যাড করলাম। এবারে আমরা মিশিয়ে দিচ্ছি ভালো করে। এটা দেখুন একটা সুন্দর একটা কালার হয়েছে। এটা একটা পুরো টোটালি নতুনত্ব জিনিস এবং অবশ্যই আপনারা বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হয়েছে অতি অবশ্যই আমাকে ডেসক্রিপশন বক্সে জানাবেন। এবারে এর মধ্যে আমরা অ্যাড করছি আর একটু ধনেপাতা এর মধ্যে অ্যাড করলাম। তারপরে এর মধ্যে অ্যাড করছি আমরা কেশরি মেথি। এটা কেশরি মেথির একটা যে সুন্দর গন্ধ, সেই কারণে আমরা কেশরি মেথিটা অ্যাড করছি। অ্যাড করে এবারে জিনিসটাকে আমরা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমরা 2 মিনিট মতন একটু ভালো করে আমরা ফোটাবো, তারপরে এই রান্নাটা হয়ে যাবে। দেখে নিন আমরা 2 মিনিট মতন ভালো করে আমরা রান্নাটা করে নিয়েছি এই মুরগির মাংসটাকে। তা আমাদের এই রান্নাটা হয়ে গেছে। আপনারা যদি গ্রেভি পছন্দ করেন অল্প গ্রেভি রাখতে পারেন, অথবা যারা শুকনো খেতে পছন্দ করেন তারা অতি অবশ্যই শুকনো রাখতে পারেন, সেটা আপনাদের খেয়াল খুশির মতন। আর এই মাংসের রান্নাটা আপনারা রুটি পরোটার সাথে খুবই ভালো লাগবে। তা আমাদের এই রান্নাটা হয়ে গেছে। এবারে আমরা আলাদা জায়গায় সার্ভ করে দেব। দেখে নিন দর্শক বন্ধুরা, আমরা এই রান্নাটা হয়ে গেছে এবং আমরা ক্যামেরার সামনে আমরা দেখাচ্ছি। দেখে নিন খুব সুন্দর একটা কালার হয়েছে। আর মূলত এই চিকেন রান্নাটা একদম নতুনত্ব রেসিপি, আপনারাও বাড়িতে ট্রাই করুন এবং কেমন হয়েছে অতি অবশ্যই ডেসক্রিপশন বক্সে জানাবেন। তা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। থ্যাংক ইউ সো মাচ।